হাই বন্ধুরা, আজ আমার নতুন চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে আপনাদের দেখাবো যে বাড়িতে বাচ্চাদের সর্দি কাশি হলে, সর্দি তো সেরে যায় ডাক্তার দেখালে, নানা রকম ওষুধপত্র খাওয়ালে, কিন্তু কাশি সহজে যায় না। তো আমি আজকে আপনাদের দেখাতে যাব যে কিভাবে বাচ্চাদের 5 মিনিটের মধ্যেই কাশি দূর করা যায়। তাহলে আসুন আপনারা দেখুন, আমরা এখানে একটা পরিষ্কার পাত্র নিয়ে নিয়েছি। তো এবারে আমরা নিয়ে নেব কিছুটা জল। তো এতটা পরিমাণ জল নিয়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেব, তো আমরা প্রথমে জল নিয়ে নিয়েছিলাম। এবারে আমরা এখানে নিয়েছি একটু তুলসী পাতা, একটা কাঁচা হলুদের টুকরো, একটা আদার টুকরো এবং 4টে মতো গোলমরিচ। তো এগুলোকে আমরা এখন একটু থেতো করে নেব। সাথে কিছুটা মধু দিয়ে দেব, দেখতেই পাচ্ছেন কিছুটা মধু দিয়ে দিলাম। এটাকে বসিয়ে দেব। এটা ততক্ষণ ফুটতে দেব যতক্ষণ না ফুটে জলটা কিছুটা কমে আসে। তো এটা ফুটতে ফুটতে আমরা এর সাথে দেখুন কেমন ফুটে এটা একটু লালচে কালার হয়ে এসেছে। তো আপনারা যদি বাসক পাতা দেন, এটার রং কিন্তু আরও গাঢ় লাল হবে। তো বাসক পাতাটা কিন্তু দিতেই হবে, ওটা দিলে খুবই ভালো কাজ হবে। তো এই মুহূর্তে আমার এটা রেডি হয়ে গেছে, আমি এবার এটাকে নামিয়ে নেব। হয়ে গেছে, এবার এটাকে আমি ছেঁকে নেব। ছেঁকে একটা ফ্লাক্সের মধ্যে ভরে ফেলবো।